আসসালামু আলাইকুম, আমি আরিফ। আজ আমি একটা এসি 2 টনের একটা ইনভার্টার সার্কিটের কাজ করব। তো এটা F99 হিরো। তো আমি কি কাজ করব, আমার ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ দেখতে যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনাদের একটা ভালো ধারণা চলে আসবে, যারা কাজ করছেন বা যারা কাজ শিখছেন। আসসালামু আলাইকুম। এই মাত্র সার্কিটটা আসলো। এটা হচ্ছে 2 টনের ইনভার্টার এসি প্যানাসনিকের, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আসার সঙ্গে সঙ্গে ভালো করে চেক করে নিলাম, মানে ফিজিক্যালি কোনো ড্যামেজ হয়েছে কি না। আপনারা দেখতে পাচ্ছেন, বা অনেক সময় ইনভার্টারের আইজিবিটি বা আইপিএম ফুটে থাকে, বা আশেপাশে রেজিস্ট্যান্স ফুটা থাকে, এবং অপর সাইডে দেখা যাচ্ছে ক্যাপাসিটার বাস্টার থাকে, বা ডায়োড মসফেট বা পিএফ ক্যাপাসিটার থাকে, এগুলো ড্যামেজ হয়ে থাকে। তো আমি ভালো করে চেক করে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সমস্যাটা আমি কাজ করব, আপনারা আমার ফুল ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনাদের একটা ভালো ধারণা চলে আসবে আসলে এটার কী সমস্যা। তো আপনারা দেখতেই পাচ্ছেন ফিজিক্যালি কোনো ড্যামেজ আমি পাচ্ছি না। তো আপনারা দেখতে পাচ্ছেন পাশে আর একটা সার্কিটের কাজ চলতেছে। তো আমি এটা খুলে এটা একটু চেক করব এটার কোডটা কি চলে আসে। আপনারা জানেন প্রত্যেকটা প্যানাসনিক ইনভার্টার এসিতে সমস্যার পিছনে একটা ইরর কোড পাওয়া যায়। কি সমস্যা তার জন্য একটা ইরর কোড পাওয়া যায়। আমি লোড দিয়ে চেক করে নিলাম, আসলে এটার ইরর কোড চলে আসছে F99। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি যেহেতু F99 অনেক কারণে হতে পারে, রেজিস্ট্যান্স এখানে ছোট বড় অনেকগুলো রেজিস্ট্যান্স থাকে, সেক্ষেত্রে রেজিস্ট্যান্স খারাপ হতে পারে, আপনার আইজিবিটি বা আইপিএম খারাপ হতে পারে। তো আমি প্রথম অবস্থায় আমি সব রেজিস্ট্যান্সগুলো একটু চেক করব। আপনারা আমার মিটারের দিকে ভালো করে লক্ষ্য রাখুন, তাহলে আপনাদের একটা ভালো ধারণা চলে আসবে। আপনারা মিটারে যা রিডিং দেখবেন এগুলো কিন্তু গায়ে মান লেখা আছে, রেজিস্ট্যান্সের গায়ে মান লেখা আছে। আমি ওই মানে মিটার রিডিংগুলো আমি চেক করে নিচ্ছি। তো আপনারা বিশেষ করে আমার মিটারের দিকে লক্ষ্য রাখুন, তাহলে আপনার ফল্টগুলোই ধরা পড়ে যাবে। হ্যাঁ, এটাও মিটার রিডিং ঠিক আছে, কারণ রেজিস্ট্যান্সের গায়ে যে মান আছে মানের সাথে আমার মিটারের রিডিং ঠিক আছে, কিন্তু 2, 1, 5 এরকম একটু ভ্যারি করতে পারে, তাতে কোনো সমস্যা না। আসলে মূলত F99, F93, F90, 19 যতগুলো হয় সব এক জায়গা থেকে হবে এমন কোনো কথা না। তো আপনি সব সার্কিটগুলোই চেক করে দেখতে পারেন, যেসব সাইড থেকে প্রবলেমগুলোর দিক নির্দেশনা দেওয়া আছে আপনি ওই সাইডগুলো ঘেটেও বা আদার সাইডেও সমস্যা থাকতে পারে। F93 যে আইজিবিটি খারাপ হলেই হবে তা না, ঠিক আছে, বা মসফেট খারাপ হলে হবে তা না, রেজিস্ট্যান্স খারাপ হলেও হবে। তো আপনারা আমার ভালো করে মিটারের দিকে লক্ষ্য রাখুন, লক্ষ্য রাখলেই কিন্তু আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। হ্যাঁ, এটার মান ঠিক আছে। এটার মানও ঠিক আছে। এটা হচ্ছে 681। যারা কাজ করেছেন প্যানাসনিকের তাদের অবশ্যই যথেষ্ট পরিমাণ ধারণা হয়ে যাবে। মানে মূলত F93, 90, হ্যাঁ এখানে কিছুটা আমি গরমিল পাচ্ছি। আপনারা যারাই দেখছেন যারা কাজ করেছেন আগে পরে তারা অবশ্যই বুঝতে পারবেন। এখানে এই সিরিয়ালের সব 681 ওহমস রেজিস্ট্যান্স থাকবে, দুইটা ভ্যালু কিন্তু চেঞ্জ আছে। তো আমি চেঞ্জ করে দেখব আমার কোডটা চলে যায় কি না, যেহেতু আমি দুইটা রেজিস্ট্যান্সের ভ্যালু অ্যাকুরেট পাচ্ছি না। আপনারা ভালো করে লক্ষ্য রাখুন, তাহলে আপনারও একটা ভালো ধারণা চলে আসবে আসলে মিটার রিডিং সম্পর্কে। যারা ডিজিটাল অভ্যস্ত আমি বলবো তারা সবসময় ডিজিটাল দিয়ে ব্যবহার করবেন, আর যারা অ্যানালগে অভ্যস্ত আমি তাদেরকে বলবো তারা অ্যানালগ থেকে বের হয়ে ডিজিটালে চলে আসেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের অনেক হেল্প হবে। তো যেহেতু 681 কাটা ছিল আমার কাছে আগের আনা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি সেট লাগানোর পরে আদারওয়াইজ কোনো ফল্ট আছে কি না, বা আমার 99 ইরোর কেটে যায় কি না বোঝা যাবে। এগুলো হচ্ছে 681।
তো যাদের এই ধরনের প্যানাসনিক ইনভার্টারের সমস্যা, সার্কিটের পিসিবির সমস্যা থাকে, তো আপনারা চাইলে আমার শপে চলে আসতে পারেন, বা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন কোরিয়ার করে পাঠিয়ে দিতে পারবেন। তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমি রেজিস্ট্যান্সগুলো লাগাই নেব, যেহেতু আমি খারাপ পাইছি। তো এখানে F99 বা F19 বা 93 হইলেই যে এক জায়গায় সমস্যা হবে তা না, আপনারা সব জায়গায় একটু ঘেঁটে দেখবেন, মানে কোনো না কোনো জায়গায় তো ফল্ট অবশ্যই আছে। বা ভালো করে যারা ডিজিটাল মাল্টিমিটার ড্রাইভ করতে পারেন ভালো, তারা অবশ্যই ডিজিটাল মাল্টিমিটারগুলো দিয়ে আপনারা ফল্টগুলো শনাক্ত করা বা রেজিস্ট্যান্সগুলো কনফার্ম করার জন্য চেষ্টা করবেন। তো আমি যেহেতু আমি দুইটা খারাপ পেয়েছি, আমি সবগুলোই চেঞ্জ করে দিব, কারণ সাথে সাথে যখন একটা ইনভার্টার এসি রান হয়, তখন প্রত্যেকটা এসি রেজিস্ট্যান্সের ভ্যালু কিন্তু একটু যখন একটু আপ ডাউন করে যখন এই রেজিস্ট্যান্সগুলো ব্যবহার হয়, তো সেক্ষেত্রে আমি পুরো সম্পূর্ণ সেট চেঞ্জ করে দিচ্ছি। তো বাংলা ভাষাভাষী আমি মনে হচ্ছে সর্বপ্রথম এই যে প্যানাসনিকের ভিডিওগুলো নিয়ে আসছি। তো সেক্ষেত্রে যারা আমার ভিডিও দেখছেন বা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাকে সাপোর্ট দেওয়ার জন্য আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো খুলে নিয়েছি। তবে অনেকে মানে যে মেটাল রেজিস্ট্যান্সগুলো লাগায়, এগুলো হচ্ছে তবে জেনুইনলি যারা এসএমডি যদি না থাকে তাহলে ওই রেজিস্ট্যান্স ব্যবহার করতে পারেন, তবে এসএমডিটাই খুবই ভালো। আমি সবাইকে বলবো যেন এসএমডিটা যেন ব্যবহার করে, কারণ তাহলে মাদারবোর্ডে দেখতে সুন্দর লাগে। কারণ উপর দিয়ে ঠিক আছে ফাইবার দিয়ে আপনি রেজিস্ট্যান্স লাগাই দেন, কেমন যেন আমার কাছে বিরক্ত লাগে। এরকম অনেক কাজ চলে আসছে আমার কাছে কেমন হিবিজিবি মনে হয়। যাই হোক, প্যানাসনিকের 1 লেয়ার যে মাদারবোর্ডগুলো আছে খুবই ভালো, যে অনেকের 2 লেয়ার এবং 3 লেয়ার যে মাদারবোর্ডগুলো আছে খুবই ক্রিটিক্যাল। যাদের এই ধরনের ইকো প্লাস এবং ওয়ালটন বিভিন্ন যে চায়না প্রোডাক্টের যে ইনভার্টার সার্কিটগুলো আছে, যারা যদি রিপেয়ার করতে চান তাহলে অবশ্যই চলে আসবেন।
ভালোই হয়। টাকা নাই, 10-20 টাকা নেবে? আছে তোর কাছে?